ভিলেজ ফিশিং বয় চ্যানেল থেকে রিন্টু বলছি। বন্ধুরা, আজকের আমরা মাছ ধরা দেখতে যাবো আমাদের দক্ষিণ জেলার মাঝখানে। দেখা যাক সেখানে কী মাছ ধরা পড়ে। তোমরা সবাই দেখতেই পাচ্ছ যেখানে পুকুর চেঁচা হচ্ছে সেখানে কত লোক দাঁড়িয়ে আছে। তো চলুন দেখা যাক সেখানে গিয়ে কি হচ্ছে। পুকুরে এখনও অনেকটা জল আছে, দমকল দিয়ে জল ছেঁচা চলছে। আমাদের গ্রামের এইসব পুকুরগুলোতে প্রচুর পরিমাণে দেশি মাছ ধরা পড়ে, তাই আপনাদের অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তারই মধ্যে ছাঁকনি জাল দিয়ে ধার দিয়ে কিছু কিছু শিং মাছ, মাগুর মাছ ও ল্যাটা মাছ ধরা হচ্ছে। ভালো করে ধর, লেজ ধর। ও লেজি ধরলেও জব্দ করতে হবে, জব্দ হয়ে যাবে মাছের লেজি ধর আকারে, নাহলে তোমার হাতের 12টা বাজিয়ে ফেলবে, চলে যাবে। দেখ লেজ হলো জব্দ মাছ ধরে বড় মাছটা হবে। উঠছেই উঠছে। হ্যাঁ, এবার ওইটাই। হ্যাঁ, মাছ এই তো উঠেছে উঠেছে। আয় सामान मागाচ্ছে।
রেখে দে আচ্ছা খেয়ে যাচ্ছে। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন আর লাইক করতে একদমই ভুলবেন না। আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা এসেছেন তাদের কাছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্যে অনুরোধ রইল।